ওয়েলকাম টু আওয়ার চ্যানেল লিভ লাইভলি। আমি অহনা এসে গেছি আজকে একটা নতুন ব্লগে সুন্দর একটা ওয়েদার নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব ভালো আছি, কারণ এরকম মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর ওয়েদার আমার খুব ভালো লাগে। ফাইনালি বৃষ্টি হবে হবে করে আজকে হঠাৎ করে সকালেই ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, আর ওয়েদারও পুরো ঠান্ডা হয়ে গেছে ঝড় বৃষ্টিতে। এদিকে বাবা অ্যাকোরিয়াম পরিষ্কার করছে আর আমি বাবাকে অ্যাসিস্ট করছি। পরিষ্কার হয়ে গেছে, এখন জল দেওয়া হচ্ছে। মাছগুলো এখানে অপেক্ষা করছে ওদেরকে কখন তোলা হবে, এই জায়গাটা তো ছোট। ফাইনালি সবাইকে ছাড়া কমপ্লিট। ওই ক্রোকোডাইল মাছটা না নিচে পড়ে গেছিলো তুলতে গিয়ে, আর আমি কি করবো বুঝতে পারছি না। আমি তো হাত দেবই না, মা হাত দিয়ে তুলেছে। তারপরে প্রথমত অনেক বড় হয়ে গেছে, মা বলছে পুরো গায়ে কাঁটা কাটা কেমন যেন শক্ত শক্ত। ওনাদের একটু টাইম লাগবে সড়ো হতে, অনেক দিন পর নতুন জল, বাট ঠিক হয়ে যাবে। এত গরমের দাবাদাহের পর ফাইনালি আজকে মানে আমাদের এখানে ফাইনালি সুন্দর করে বৃষ্টি হলো। মাটি দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে গরমের পর, যেটা হয় বৃষ্টি হলে। অদ্ভুত লাগে আমার গন্ধটা। আর একটা সুন্দর ওয়েদার দুপুরবেলায়, মানে পুরো বিকেল হয়ে গেছে, দারুণ লাগছে, হাওয়া দিচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমলে, একটু আগে হট করে এত জোরে বৃষ্টি নেমে গেছিলো আর ঝড় উঠে গেছিলো। দারুণ, মানে ওই অ্যাটমসফিয়ারটা আমি দেখতে এনজয় করতে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি, কিন্তু তারপরে সঙ্গে সঙ্গে বৃষ্টি নেমে গেছে, তাই জন্য আর বেশিক্ষণ দেখতেও পাইনি। তারপরে এসে মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম আমি আর বাবা, পুরো পরিষ্কার হয়ে গেছে, ভালো লাগছে। এবার অনেক দিন নোংরা হয়ে গেছিলো, কারণ ওরা 1 মাসের মধ্যেই পুরো নোংরা করে ফেলে। অনেক মাছ তো একটু বেশি পটি করে ফেলে, তো 10-15 দিন যেতে যেতেই ময়লা হতে লাগে, 1 মাসে তো পুরো। তো যাই হোক, ফাইনালি আজকে ওরাও শান্তি পাবে, আমাদেরও দেখে শান্তি লাগবে, আর সুন্দর ওয়েদারে খুব ভালো লাগছে। ও গরমে খুব কষ্ট পাচ্ছিল, ঠান্ডা গরম লাগছিলো, জ্বর আসছিলো। আজকে ফাইনালি ওর অফিসের ওখানেও বৃষ্টি হয়েছে বললো, সেমই ওয়েদার বললো, বৃষ্টি হয়েছে, এখন কমে গেছে। তো এখনও লাঞ্চ করবে। ফাইনালি ওরও খুব আনন্দ লাগছে, আজকে অফিস থেকে ফিরলে অনেকটা ভালো লাগবে। কালকে দিনটা 25 তারিখ, কালকে আরেকটা একটু স্পেশাল দিন হতে চলেছে যতদূর আমি মানে আশা করছি, কিন্তু কালকে কি করব, কি হতে চলেছে সেটা কালকেই দেখতে পাবেন, জানতে পারবেন। তবে আমার জন্য কালকের দিনটা খুব স্পেশাল হতে চলেছে। হে গাইস, আ ভেরি গুড ইভিনিং। আমি এইমাত্র অফিস থেকে ফিরলাম, আর আজ থেকে আমরা রুটিনে একটু স্লাইড পরিবর্তন করেছি। সেটা হচ্ছে, ইউজুয়ালি আমি অফিস থেকে আসার পরে কিছু হালকা টিফিন খেতাম, তারপর ডিনার করতে অনেক রাত হয়ে যেত। তো এখন সেই প্যাটার্নটা একটু চেঞ্জ করেছি। এখন অফিস থেকে ফেরার পরে আর কোনো টিফিন খাবো না, ডাইরেক্টলি লাঞ্চ করে নেবো। এখন অলরেডি 8:30 বেজে গেছে, তাই আর কোনো রকম টিফিন কিছুই করব না। এই যে ও অলরেডি ভাত বসিয়ে রেখেছিল আমার জন্য, তরকারি ওইখানে গরম হচ্ছে গ্যাসে। তো এখন আমরা দুজনেই মাকে বললাম খেয়ে নাও, মা বললো না আমি এত তাড়াতাড়ি খাবো না, রাত্রিরে খিদে পেয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি হালকা টিফিন করো। হ্যাঁ, তো ওই জন্য আমরা এখন করে নেবো টিফিন, ডিনার করে এবার আমরা ফ্রি। তারপর আমরা একটু টিভি দেখবো বা গল্প করব বা মোবাইল একটু ঘাঁটবো বা যা ইচ্ছে এদিক ওদিক যদি বেরোই তো সেই সব করবো। তো এখন থেকে আজ থেকে আমাদের রুটিন, নতুন রুটিন। বাটা মাছ আছে, ও রাত্রিবেলা বললো মাছ খাবে না, তো আমার জন্যই মাছটা আছে।
চাল গরম হয়ে গেছে। এ তুমি একটু মাছ খাবে না? একটা কিছু দাও, এখানে রাখি। নিয়ে এসো, বাইরে নিয়ে এসো, বাইরের দিকে আনো। মা এখন চিড়ে ভাজা দিয়ে চানাচুর খাচ্ছে আর ওই পচা পচা জঘন্য নোংরাতম বাংলা সিরিয়ালগুলো দেখছে। কি আর বলবো। আমাদের বেসিনের এই যে কলটা, এই যে জোরে জলটা পড়ছে আশা করি দেখতে পাচ্ছেন তো। সকালবেলা উঠে আমি যখন বাথরুমে যাই এর থেকে বেশি জোরে আমি করতে পারি। কি এটা হাতও ধোয়া যাবে না, দেখুন। এটাকে ইমিডিয়েটলি লোক ডেকে ঠিক করাতে হবে। আলুগুলো গরম আছে বলে হাতা দিয়ে আগে মেখে নিচ্ছে, আর তারপর এই যে ঘি আর নুন দিয়ে মাখা হবে। বিগত কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে ও রাত্রিবেলা ইউজুয়ালি জল ঢালা ভাত খাচ্ছে, মানে দুপুরবেলা ভাতে জল ঢেলে ভিজিয়ে রাখছে আর রাত্রিবেলা সেটা খাচ্ছে। তাতে পেটটাও ঠান্ডা থাকছে, প্লাস গরমটাও অতটা লাগছে না। আর আমি ওকে বলেছি আমি জল ঢালা ভাত খাবো না, আমার জন্য সেদ্ধ ভাত করো, আলু সেদ্ধ করো, আমি তাতেই খুশি। আমার বেশি মাছ মাংস ডিম লাগবেই, না হলে চলবে না, এমন কোনো আমার ফ্যাসিনেশন নেই। আমি একদম সিম্পল আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ, আমার কাছে সেটাই অমৃত। আমি তাতেই খুশি, এটাই আমি দিনের পর দিন খেতে পারি। মাছ মাংস আমার কোনো রিকোয়ারমেন্ট নেই। ডিম না হলেও চলবো, বাট ডিমটা সেদ্ধ খেতে ভালো লাগে তাই একটা রেখে দিই। আদারওয়াইজ আই এম হ্যাপি উইথ ইট। আর ও সিম্পল খেতেই পছন্দ করে, জল ডালা ভাত, তার সাথে আলু ভাজা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা লঙ্কাটা আমি খেতে পারি না, আবার প্রচণ্ড ঝাল। আর ও ফেনা ভাতটা পছন্দ করে, কিন্তু রাত্রিবেলা ফেনা ভাতটা খাচ্ছে না, জল ডালা ভাতই খাচ্ছে, তাতে পেটটাও ঠান্ডা থাকবে। ভাতটা গরম আছে বলে একটু মেখে দিচ্ছে। এক টুকরো পেঁয়াজ আমি অলরেডি কেটে রেখেছি আমার জন্য। তুমি পেঁয়াজ খাবে? হ্যাঁ, আচ্ছা, ও পেঁয়াজ খায় না, কাঁচা পেঁয়াজ খুব একটা খায় না, কিন্তু আমি হচ্ছি কাঁচা পেঁয়াজের পোকা। ভাত খেতে বসলেই আমার কাঁচা পেঁয়াজ একটু লাগবেই লাগবে, আর ওর কাঁচা লঙ্কা লাগবে। তো ও হচ্ছে, হ্যাঁ, আমি একদম ঝাল খেতে পারি না, আর ও প্রচণ্ড ঝাল খায়। আর আমি পেঁয়াজ খেতে খুব ভালোবাসি, ও একদমই কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না। আদারওয়াইজ এটা ছাড়া আমাদের মধ্যে বাকি সব কিছুই মিলে যায় অলমোস্ট 99.99%। অমৃত, সত্যি ওটা অমৃত। এইমাত্র ডিনার কমপ্লিট হলো, পেট ভরে খেয়ে নিয়েছি। আশা করি আর সারা রাতে খাওয়া খিদে পাবে না। তাই ও স্যার খেয়ে নিয়েছি, ওরও আশা করি খিদে পাবে না। যদি তাড়াতাড়ি খেয়েছি তাই না হজম হয়ে যায়। আর যদি খিদে পেয়ে যায় তো ওপরে কৌটোতে বিস্কুট রাখা আছে, ও কুটুর কুটুর করে খাবে। একদিন মাঝরাত্রিরে দেখি উঠে বসে কলা আর বিস্কুট খাচ্ছে, আমার ঘুম ভেঙে গেছে কুটুর কুটুর আওয়াজে। আমি ভাবলাম যে কি হলো, কুটুর কুটুর করে আওয়াজ হচ্ছে কিসে। ঘুম থেকে উঠে দেখি বাবু বিছানায় বাবু হয়ে বসে বিস্কিট খাচ্ছে আর কলা খাচ্ছে, এক কামড় করে বিস্কিট, এক কামড় করে কলা। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই। এই যে অ্যাকোয়ারিয়ামটা, এটা আজকে পরিষ্কার হয়েছে। এই গাছটা এটা নিচে বসেছিল, মানে পাথর, এটা হালকা তো জলে ভাসে, তো এটা পাথরগুলো দিয়ে চাপা দেওয়া ছিল। এই মাছগুলো ঠেলাঠেলি করে দিয়েছে পাথরগুলো, আর গাছটা উল্টে ভাসছে। পছন্দ হয় গাছটাকে সবসময় ঠেলাঠেলি করে, যখনই ওদের জায়গায় গাছটাকে বাইরে বার করে দিতে হয়, মানে গাছটা রাখা যায় না। আজকে আবার বাবা বললো ঠিক আছে রেখে দেখি, আবার সেম, মানে যতবার গাছটা রাখা হয় পাথর চাপা দিয়ে, মাছগুলো পাথরটাকে ঠেলে দেয়, গাছটা উপরে ভেসে যায়। গাছটার মধ্যে সবকটা মিলে ঢুকে যায়। একবার একটু টিভিটা চালাই, অনেক দিন টিভি দেখা হয়নি, খালি বিলটা ভরে রিচার্জই করে যাই, টিভি আর দেখা হয় না। এই রিমোট কোথায় গো? ও, খাটে। আমরা দুজনেই তাই। এই উপরের টিভিটা সবথেকে বেশি টাকা রিচার্জ হয়, কারণ আমরা ইংলিশ সব চ্যানেল আছে। এদিকে আমরা টিভিই দেখি না, দুজনেই টিভি দেখি না বেশি। সময় পাই না অ্যাকচুয়ালি, অফিস থেকে ফেরার পরে একে অপরকে সময় দিই, গল্প করি, তারপর নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ি। সানডে নিজেরা কোনো সিনেমা বেরোলে সেসব দেখি, আর টিভির কথা আর মাথায় থাকে। তাই আজকে ভাবলাম একটু টিভি দেখি কি হচ্ছে। টিভি দেখতে দেখতে আজকে ভুলেই গেছি যে আমাদের ব্লগটা এন্ড করা হয়নি। ও তো ঘুমিয়েই পড়েছে, তাই টাটা,
Good night. Sleep tight. Always keep smiling and love your parents. Good night.